ভাতিজা আহো। এভাবে ডেকে আনার মানে কি? পেরেশানি হয়ে গেছে ভাতিজা, কাম আছে। তোরে ডাকলে তো তুই আসোস না, খালি খোঁজ বাইরে মেলা গরম। আর এইদিকে ওয়ালটনের এসি কিনা গাজীপুরের এক লোক মিলিনিয়ার হয়ে গেছে। টাকাই টাকা, ওর ওখানে যাইতে অপারেশন করতে। এত টাকা? এসি কিনা যে টাকা পাইছে ওইটাই তো এই টাকা। চল গাজীপুর যাবো। কেন? ওর টাকা ওরে দিতে হবো না, তুই তো আমার কলেজার ভাতিজা, তোরে ছাড়া কেমনে যায়? লেটস গো, লেটস গো। ওয়ালটন এসি কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফর্ট উইদাউট কম্প্রোমাইজ।